हाई स्टूडेंट वेलकाम बैक माई चैनल। आज के देखो टॉपिक कैंसर जेटा चल रही अलरेडी चैप्टर 29 कैंसर। तो कैंसर जो सब पॉइंट हिसाब से पढ़ल तो फर्स्टे दो पॉइंट पढ़े नहीं इंट्रोडक्शन एंड कैरेक्टरिस्टिक्स अफ कैंसर सेल। और कैरेक्टरिस्टिक्स अफ कैंसर सेल मध्य ही पढ़े मॉर्फोलॉजिकल बायोलॉजिकल चेंजेस फ्रम नॉर्मल सेल जो तरह क्योंकि खूब इम्पोर्टेंट जो टाइप्स अफ कैंसर से पढ़े इट कोश्चन आसे जन मैं कार्स सिनोमास शब्दगुलो दिए किन्तु एमसीक्यू आसते ही पारे। ठीक है, एरपर आमरा देखी कार्सिनोजेनेसिस। आज के जेटा बोलेछिलाम खूब इम्पोर्टेंट एवं इंटरेस्टिंग जे कार्सिनोजेन्स कार्सिनोजेनेसिस होच्छे काके बोलछे आमादेर जे कैंसर फर्मेशन होच्छे एटाके बला होच्छे कार्सिनोजेनेसिस। और कार्सिनोजेन्स सेटा जेटा आमादेर जानाटा खूब इम्पोर्टेंट सेटा होच्छे एजेंट अर्थात कि आमादेर कार्सिनोजेन अर्थात कैंसर के इंडिउस करछे बडीते सेटाई होच्छे कार्सिनोजेन्स बला आछे। जेमन देखो एखाने बोलछे एजेंट्स हुईच कैन इंडिउस कैंसर आर कल्ड कार्सिनोजेन्स। एई कार्सिनोजेन्स एर आबार एक्सटार्नल जे एजेंटगुलो आछे सेगुलोर मध्ये किछु भैराइटी देखा जाए जेगुलो आछे जेमन देखो केमिकल कार्सिनोजेन होते पारे फिजिकल कार्सिनोजेन एंड बायोलॉजिकल कार्सिनोजेन। तो केमिकल कार्सिनोजेन जदि आमरा फार्स्टे आसि ताहले देखबो देखो केमिकल कार्सिनोजेन अर्थात नाम थेके बोझा जाच्छे जे किछु केमिकल्स एर जोन्नो माने एजेंट रूपे अर्थात कार्सिनोजेन्स आमरा जेने गेछि जे कैंसर तैरी करे कैंसर के इंडिउस करे बडिर मध्ये एरकम किछु एजेंट। आर सेटा जखन केमिकल कार्सिनोजेन्स बोलछि ताहले सेई एजेंटटा केमिकल्स किछु हबे। तो केमिकल कार्सिनोजेंस देखो आबार दुटो माने दुटो भागे भाग करा जाए सेटा जे इनिशिएटर्स अफ कार्सिनोजेनेसिस एंड प्रोमोटर अफ कार्सिनोजेनेसिस। ये भागटा कि बेसिसे होच्छे सेटाओ देखो ऊपरे लेखा आछे डिपेंडिंग अपन द मोड अफ एक्शन अफ कार्सिनोजेनिक केमिकल्स अर्थात ये जे कार्सिनोजेनिक केमिकल्सटा कि भावे एक्शन करछे तार ऊपर डिपेंड करे आमरा दुटो भागे भाग करछि जेटा होच्छे इनिशिएटर अफ कार्सिनोजेनेसिस एंड प्रोमोटर अफ कार्सिनोजेनेसिस। एबारे जदि आमरा एकटा एकटा करे देखि तो फार्स्टई देखो इनिशिएटर अफ कार्सिनोजेनेसिस। इनिशिएटर अफ कार्सिनोजेनेसिस कथा थेके बोझा जाच्छे किन्तु इनिशिएट करे अर्थात ये कार्सिनोजेनेसिसटा माने इनिशिएटर अफ कार्सिनोजेनेसिस। कार्सिनोजेनेसिस जानी आमरा कैंसर हवाके बोल एबं कैंसर माने इंडिउसटा जे इनिशिएट करे ताके किन्तु बोलछि इनिशिएटर अफ कार्सिनोजेनेसिस। एरपर आमरा जदि देखि प्रोमोटर अफ कार्सिनोजेनेसिस ताहले आमरा ओखाने देखबो जे अलरेडी किन्तु ओटा इनिशिएट होये गेछे कार्सिनोजेनेसिसटाके सेटाके खाली प्रोमोट करा अर्थात इनिशिएटेड सेलटाके टू पलिफारेट फार्दार अर्थात सेटाके आबार फार्दार पलिफारेट करे सेटाके प्रोमोटर करे कार्सिनोजेनेसिस जेटा होयेछे सेटाके माने किछुटा बाड़िये देवाटाके बोलछे प्रोमोटर अफ कार्सिनोजेनेसिस। प्रोमोटर अफ कार्सिनोजेनेसिस जे कार्सिनोजेन्सगुलो पड़बो सेगुलो किन्तु इनिशिएटर नय इनिशिएटर होच्छे इनिशिएट जेटा करे। ओके देखो इनिशिएटर अफ कार्सिनोजेनेसिस दिस आर द केमिकल कार्सिनोजेंस हुईच कैन इनिशिएट द प्रसेस अफ एबनॉर्मल न्यू ग्रोथ अफ सेल दिस आर फार्दार क्लासिफाइड। देखो ये आबार फार्दार क्लासिफाइड कि इनडायरेक्ट एंड डायरेक्ट अर्थात किछु कार्सिनोजेन आछे जेगुलो होच्छे कार्सिनोजेनेसिसटाके इनिशिएट करार आगे मेटाबलिजम दरकार प्रायर मेटाबलिजम टू बिकम कार्सिनोजेनिक। और किछु कार्सिनोजेंस आछे जेगुलोर होच्छे कोनो मेटाबलिजमेर दरकार नेई डू नॉट रिक्वायर मेटाबॉलिक एक्टिवेशन। ओके ताहले इनडायरेक्ट एक्टिंग कार्सिनोजेंस होच्छे इन रिक्वायर प्रायर मेटाबलिजम टू बिकम कार्सिनोजेनिक। वन और मोर एनजाइम कैटालाइज्ड रिएक्शन कन्वर्ट प्रो कार्सिनोजेंस टू एक्टिव कार्सिनोजेंस अर्थात की है इटा प्रो कार्सिनोजेंस हिसाब से थाके एवं किछु एनजाइमेटिक रिएक्शन है वन और मोर एनजाइमेटिक रिएक्शन है एवं सेटा तारपर कार्सिनोजेंस तैरी करे जेटा आमादे बडीते कैंसर अर्थात मैलिग्नेंट ट्यूमार फर्मेशन करे। तो आमरा सेरकम जदि प्रो कार्सिनोजेंसेर एग्जाम्पल पढ़ी तो एगुलो निजेके पढ़े निते हबे जेटा जे एरोमेटिक हाइड्रोकार्बन एरोमेटिक अमाइन्स न्याचारालि अकारिंग प्रोडक्ट्स इनऑर्गेनिक कम्पाउंड नाइट्रोजामाइन कम्पाउंड एर आबार किछु एग्जाम्पल आछे तो एगुलो निजेरा पढ़े नेबे। इपारे जदि डायरेक्ट देखि डायरेक्ट तो आमि बोलेई दिलाम जे जेटार होच्छे मेटाबलिजम आगे दरकार नेई अलरेडी ओटा एक्टिव आछे। ठीक आछे दिस इनक्लूड मेनी भैराइटी वेरियस एंटी कैंसर ड्राग एग्जाम्पल अर्थात एंटी कैंसर जे ड्राग्सगुलो आछे सेगुलोई होच्छे डायरेक्ट एक्टिंग कार्सिनोजेंस बोल
অ্যান্টি ক্যান্সার ড্রাগ কেন কার্সিনোজেন হিসেবে, অর্থাৎ আমরা অ্যান্টি ক্যান্সার, অর্থাৎ ক্যান্সার হলে আমরা যে ড্রাগটা দিচ্ছি সেটা হচ্ছে অ্যান্টি ক্যান্সার ড্রাগ, তাহলে ক্যান্সার হতে গিয়ে সেটাই আবার বলছে কার্সিনোজেন্স। কি করে হচ্ছে দেখো, অ্যান্টি ক্যান্সার অর্থাৎ যে ক্যান্সার হলে একটা টিউমার ফর্মেশন হচ্ছে, এবং অ্যান্টি ক্যান্সার ড্রাগ যখন দিচ্ছে আমাদের মেন পারপাস থাকছে সেলটাকে ডিস্ট্রয় করা। তো যখন অ্যান্টি ক্যান্সার ড্রাগটা সে খেলো, সেই যেখানে ম্যালিগন্যান্ট টিউমারটা হয়েছে সেই টিউমারটাকে তো সে ডিস্ট্রয় করলোই, পাশাপাশি যে নর্মাল সেলগুলো আছে সেগুলোতেও কিছু এফেক্ট পড়বে, তো সেগুলোতে গিয়ে হয়তো সেটা মিউটেশন ঘটিয়ে সেই সেলগুলোকে আবার ম্যালিগন্যান্ট সেলে তৈরি করে দিল। ফলে কি হলো, আসল যেটা হয়েছিল ক্যান্সারটা সেটা নির্মূল হয়ে গেল, কিন্তু ওই ড্রাগটা খাওয়ার জন্য কি হলো, পাশাপাশি সেলগুলোতে মিউটেশন হয়ে গেল এবং সেটা আবার টিউমার ফর্মেশন করলো, সেই আবার ক্যান্সার তৈরি হয়ে গেল। অর্থাৎ অ্যান্টি ক্যান্সার ড্রাগসও কিন্তু কার্সিনোজেন্স হিসেবে কাজে, কার্সিনোজেন্স হিসেবে হয় আর কি। এবার হচ্ছে প্রোমোটার অফ কার্সিনোজেন্স পড়ে নিয়েছি অলরেডি, এক্সাম্পলগুলো পড়ে নেবে, ফেনলস, ফেনোবারবিটাল, আর্টিফিশিয়াল সুইটনার লাইক স্যাকারিন অ্যান্ড সাইক্লিমেটস। এবার আমরা দেখব এই যে কেমিক্যাল কার্সিনোজেন্স পড়লাম, কেমিক্যাল কার্সিনোজেন্সের আমরা দুটো ভাগ পড়লাম, ইনিশিয়েটার অফ কার্সিনোজেনেসিস, প্রোমোটার অফ কার্সিনোজেনেসিস। ইনিশিয়েটার অফ কার্সিনোজেনেসিসের আবার ডাইরেক্ট ইনডাইরেক্ট পড়লাম, মেটাবলিজমের ওপর, অ্যাক্টিভেশনের ওপর। এবার আমরা দেখব যে এত কিছু হলো তাহলে এটা হচ্ছে কী করে মানে ক্যান্সারটা তৈরি করছে, অর্থাৎ অ্যাকশন অফ কেমিক্যাল কার্সিনোজেন্স। এখানে কি বলছে যে ডাইরেক্ট ইনডাইরেক্ট সব রকম যে কার্সিনোজেন্সগুলো আছে আর কি, সব কিন্তু ইলেকট্রোফাইলস হিসেবে কাজ করে, অর্থাৎ তার মধ্যে একটা ইলেকট্রন ডেফিসিয়েন্সি থাকে, অর্থাৎ সেটা একটা ফ্রি র্যাডিক্যালস হিসেবে কাজে লাগে। এবং এই ফ্রি র্যাডিক্যালসগুলো কি হচ্ছে, যখন আমরা বডিতে ওটা কোনোভাবে ইনটেক হয়ে যাচ্ছে তখন ওটা ফ্রি র্যাডিক্যালস হিসেবে থাকছে, এবং সেগুলো গিয়ে কি করছে সেলের মধ্যে আমাদের যে ডিএনএ এর মধ্যে পিউরিন, পিরিমিডিন এবং ফসফোডাইএস্টার বন্ড আছে ওর সাথে কিন্তু ওটা কোভ্যালেন্টলি বন্ড করে যাচ্ছে, এবং সেই বন্ডটা কিন্তু আনরিপেয়ার। এই বন্ড হওয়ার জন্য কি হচ্ছে, ডিএনএতে একটা মানে বাইরের জিনিস, ফরেন বডিজ ঢুকে যাচ্ছে, ফ্রি র্যাডিক্যালসটা পিউরিন, পিরিমিডিন এবং ফসফোডাইএস্টার যে বন্ড ছিল তার সঙ্গে কোভ্যালেন্টলি বন্ড করে গেল, ফলে একটা ডিএনএ এর মধ্যে ফরেন বডি ঢুকে যাওয়ার কারণে ডিএনএতে একটা ড্যামেজ হচ্ছে, কিন্তু এই ড্যামেজটা কিন্তু ডিএনএ আর রিপেয়ার করতে পারে না, তাই এটাকে বলা হয় আনরিপেয়ারেবল ড্যামেজ। দিস আনরিপেয়ারেবল ড্যামেজ জেনারেট মিউটেশন ইন ডিএনএ, এবং এই যে ড্যামেজ হয়ে গেল এটাকেই বলা হলো মিউটেশন। মিউটেশন ইন ডিএনএ মে লিড টু ক্যান্সার, এই যে ডিএনএ তে মিউটেশন হয়ে গেল এর ফলেই কিন্তু ক্যান্সার হয়ে গেল। মানে কি হচ্ছে, এই যে মিউটেশন হয়ে গেল ডিএনএ তে, ফলে কি হলো আমাদের প্রোটিন যেটা তৈরি হলো তাতেও কিছু চেঞ্জ দেখা গেল, এবং সেই চেঞ্জটা, এবং ডিএনএ থেকে আমরা জানি প্রোটিনস, এমআরএনএ এবং প্রোটিনস তৈরি হয়, এবং সেই প্রোটিনসের মধ্যে কিছু ফ্যাক্টর থাকে যেগুলো সেল ডিভিশনকে আর কি, মানে সেল ডিভিশনকে কন্ট্রোল করে, মানে কিছু আমরা অ্যাক্টিভেশন, সেল ডিভিশনকে অ্যাক্টিভেট করে এরম ফ্যাক্টর বেরোয়, আবার কিছু ফ্যাক্টর বেরোয় যেটা ইনহিবিট করে। তো নর্মাল যে ডিএনএ থাকে, মানে মিউটেশন হয়নি যখনও, মানে যখন তখন যে ডিএনএ থাকে সেই ডিএনএ থেকে যে ফ্যাক্টরগুলো তৈরি হয় সেগুলো একটা মানে ব্যালেন্স ফর্মে তৈরি হয়, দুটো ফ্যাক্টর, মানে অ্যাক্টিভেটর ফ্যাক্টর এবং ইনহিবিটিং ফ্যাক্টর, কিন্তু যখনই সেটা মিউটেশন হয়ে যায় তখন ওই প্রোটিনগুলো কিন্তু মিউটেড ফর্মে বেরোয়, মানে তৈরি হয়, এবং তাতে কি হয় একটা আনকন্ট্রোলড গ্রোথ এবং আনকন্ট্রোলড ডিভিশন দেখা যায়, অর্থাৎ ওই অ্যাক্টিভ মানে অ্যাক্টিভেশন যে ফ্যাক্টর, ইনহিবিশন ফ্যাক্টরের মধ্যে যে ব্যালেন্সটা ছিল ওটা আর ব্যালেন্স থাকে না, সেই জন্যই কি হয় আনকন্ট্রোলড গ্রোথ হয় এবং ম্যালিগন্যান্ট টিউমার ফর্মেশন করে, এবং সেটাই লিডস টু ক্যান্সার। ওকে, তাহলে আমরা ফিজিক্যাল কার্সিনোজেন এবার পড়ি। তাহলে আমাদের একটা কিন্তু পয়েন্টস হয়ে গেল যেটা হচ্ছে কেমিক্যাল কার্সিনোজেন্স, এবার আমরা দেখব সেকেন্ড পয়েন্ট যেটা হচ্ছে ফিজিক্যাল কার্সিনোজেন। দেখো, ফিজিক্যাল কার্সিনোজেন এজেন্ট হিসেবে যদি দেখি সেটা হচ্ছে রেডিয়েন্ট এনার্জি, বোথ আল্ট্রাভায়োলেট লাইট অ্যান্ড আয়োনাইজিং রেডিয়েশন, অর্থাৎ যে রেডিয়েন্ট এনার্জিটা আছে সেগুলো, যেমন আল্ট্রাভায়োলেট বা ইউভি লাইট বলতে পারি, এবং আয়োনাইজিং রেডিয়েশন যেটা হচ্ছে এক্স রে, আলফা, বিটা, গামা রে, সেইগুলো।
তো এই ইউভি এবং আয়নাইজিং রেডিয়েশনটা কোথা থেকে আসে? ইউভি রেডিয়েশন আমরা জানি সানলাইট থেকে আসে, ওই জন্য আমাদের ওজোন লেয়ার যেটা সেটাই ইউভি রেডিয়েশনকে আসতে বাধা দেয়। কিন্তু এখন আমাদের এত পলিউশনের জন্য সেই ওজোন যে লেয়ারটা আছে সেটাও কিন্তু সেখানে গহ্বর হয়ে গেছে, এবং সেই জন্য কি হচ্ছে সানলাইট কিন্তু মানে সানলাইটের সাথে সাথে ইউভি রেডিয়েশনটা আর ব্যাক করে যাচ্ছে না, ইউভি রেডিয়েশনটাও কিন্তু আমাদের মানে আর্থে চলে আসছে। ফলে কি হচ্ছে, আমাদের সেটা স্কিনে পড়ছে, এবং সেটা একটু বেশি মাত্রায় যদি পড়ে থাকে তাহলে কিন্তু আমরা অনেক সময় স্কিন ক্যান্সারও দেখতে পাই। ঠিক আছে, তাহলে ইউভি রেডিয়েশনের সোর্সটা হচ্ছে সানলাইট, ইউভি ল্যাম্পস এগুলো, আর আয়নাইজিং রেডিয়েশনের সোর্স হচ্ছে এক্সরে, আলফা বিটা রেজ, রেডিও অ্যাক্টিভ আইসোটোপস, প্রোটনস, নিউট্রন ক্যান কজ ক্যান্সার। ওকে, তাহলে দুটো হচ্ছে ফিজিওলজিক্যাল কার্সিনোজেন, আল্ট্রাভায়োলেট লাইট অ্যান্ড আয়নাইজিং রেডিয়েশন। আল্ট্রাভায়োলেট লাইট হচ্ছে সানলাইট থেকে আমরা পাই, এবং ইউভি ল্যাম্প কিছু থেকে সেখান থেকেও পেয়ে থাকি, এবং আয়নাইজিং রেডিয়েশন যেগুলো হচ্ছে এক্সরে, আলফা বিটা রেজ এটসেট্রা। এবারে আমরা যদি মোড অফ অ্যাকশন অফ রেডিয়েশন দেখি তাহলে দেখতে পাবো যে দুটো ফিজিক্যাল কার্সিনোজেন ঠিকই, কিন্তু দুটোর মানে মোড অফ অ্যাকশনটা কিন্তু আলাদা। ইউভি রেজ ড্যামেজ দ্য ডিএনএ বাই ফর্মেশন অফ পিরিমিডিন ডাইমার ইন ডিএনএ অর বাই ফর্মেশন অফ অ্যাপিউরিন অর পিরিমিডিন সাইটস ইন ডিএনএ। কী করছে ইউভি রেজটা, কী করছে আমাদের পিরিমিডিন ডাইমার তৈরি করে দিচ্ছে, ফলে কী হচ্ছে আমাদের ডিএনএতে পিরিমিডিন আর মানে পর্যাপ্ত পরিমাণে যাচ্ছে না, ফলে অ্যাপিউরিনিং অর অ্যাপিরিমিডিন সাইট ইন ডিএনএ ফর্মেশন হচ্ছে, এবং তার জন্য মিউটেশন হচ্ছে ডিএনএতে। ওয়াইল আয়োনাইজিং রেডিয়েশন, যেখানে হচ্ছে আয়োনাইজিং রেডিয়েশন কীভাবে আমাদের ক্যান্সার ফর্মেশন করছে, সেটা হচ্ছে কজ দ্য ফর্মেশন অফ হাইলি রিয়্যাক্টিভ ফ্রি র্যাডিকালস দ্যাট ক্যান ইন্টারাক্ট উইথ ডিএনএ লিডিং টু মলিকিউলার ড্যামেজ। দেখো, আয়োনাইজিং রেডিয়েশনটা কিন্তু কেমিক্যাল যেমনভাবে কেমিক্যাল কার্সিনোজেন করছে, ফ্রি রেডিকালস তৈরি করছে, এবং সেটা কী করছে ডিএনএর মধ্যে পিউরিন, পিরিমিডিন, ফসফোডাইস্টার বন্ডের সাথে কোভ্যালেন্টলি বন্ড করছে, এবং সেটা কী করছে আনরিপারেবল একটা ড্যামেজ তৈরি করছে ডিএনএতে, এবং সেটা হচ্ছে একটা মিউটেশন হচ্ছে ডিএনএতে, তার ফলে আমাদের ক্যান্সার তৈরি করছে। অর্থাৎ মানে ডিএনএটা মিউটেশন হওয়ার ফলে আনকন্ট্রোলড গ্রোথ দেখা যাচ্ছে সেলসের মধ্যে, এবং সেটা ম্যালিগন্যান্ট টিউমার ফর্মেশন করছে, তার ফলে আমাদের ক্যান্সার তৈরি হচ্ছে। ওকে, তাহলে ফিজিক্যাল কার্সিনোজেন ছাড়াও আমরা মোড অফ অ্যাকশনটা দেখে নিলাম। এবার আমরা পড়বো বায়োলজিক্যাল কার্সিনোজেন। তো বায়োলজিক্যাল কার্সিনোজেন্সের মানে এক্সাম্পলটা কী কী হচ্ছে, সেটা হচ্ছে ভাইরাস, প্যারাসাইট, ব্যাকটেরিয়া। ভাইরাস, প্যারাসাইট যে ব্যাকটেরিয়া আছে সেখান থেকেও কিন্তু ক্যান্সার হতে পারে। তাহলে দ্য রোল অফ ভাইরাস ইন দ্য কজেস ইন অফ ক্যান্সার ইজ মোর সিগনিফিকেন্ট। ভাইরাস, প্যারাসাইট অ্যান্ড ব্যাকটেরিয়া তিনটে থেকেই হতে পারে, কিন্তু ভাইরাসের রোলটা একটু বেশি থাকে, মানে ভাইরাস থেকে একটু বেশি ক্যান্সার হয়েছে এরকম দেখা যায় আর কি। তাহলে আমরা ভাইরাসের মানে কী কী ভাগ পাওয়া যায় এবং কোন কোন ভাইরাস থেকে আমাদের ক্যান্সার হতে পারে সেটা আমাদের জানা খুব দরকার। তো আমরা দেখবো যে মানে দেখি যে অঙ্কোজেনিক যে ভাইরাসগুলো, অর্থাৎ অঙ্কোজেনিক আমি বলেছি যে টিউমার ফর্মেশন অর্থাৎ ম্যালিগন্যান্ট টিউমার কার্সিনোজেনিক ভাইরাস যেগুলো আছে সেগুলোতে কিন্তু জিনোম, ডিএনএ এবং আরএনএ মানে দুটোর মধ্যে যে কোনো একটাই একটা থাকতে পারে, এবং সেই হিসেবে আমরা কি দুটো ভাগে ভাগ করি, ডিএনএ অঙ্কোজেনিক ভাইরাস, আরএনএ অঙ্কোজেনিক ভাইরাস। অর্থাৎ যে অঙ্কোজেনিক ভাইরাসের মধ্যে জেনেটিক মেটেরিয়াল হিসেবে ডিএনএ থাকবে তাকে ডিএনএ অঙ্কোজেনিক ভাইরাস, যার মধ্যে আরএনএ থাকবে তাকে আরএনএ অঙ্কোজেনিক ভাইরাস। তো ফার্স্টে যদি আমরা ডিএনএ অঙ্কোজেনিক ভাইরাস দেখি, তো এটার আবার 5 সাবগ্রুপস আছে। অর্থাৎ কী কী ভাইরাস মানে কী কী গ্রুপসের ভাইরাস এই ডিএনএ অঙ্কোজেনিক ভাইরাসের মধ্যে পড়ে, তো সেটা আমাদের পড়ে নিতে হবে, যেটা হচ্ছে প্যাপু ভাইরাস, হারপিস ভাইরাস, অ্যাডিনো ভাইরাস, পক্স ভাইরাস অ্যান্ড হেপাটিনাম ভাইরাস। ওকে, তো আরএনএ অঙ্কোজেনিক ভাইরাস, এটা হলো ডিএনএ অঙ্কোজেনিক ভাইরাস, 5টা সাবগ্রুপস দেখলাম, মানে এই গ্রুপের মধ্যে যে ভাইরাসগুলো পড়ে সেগুলো হচ্ছে ডিএনএ অঙ্কোজেনিক ভাইরাসের মধ্যে পড়ে। আরএনএ অঙ্কোজেনিক ভাইরাস কাকে বলছে, দ্য আরএনএ ভাইরাসেস ইউজ আরএনএ অ্যাজ দ্য জিনোম। আরএনএ অঙ্কোজেনিক ভাইরাস আর রেট্রোভাইরাস, দে কন্টেন দ্য এনজাইম রিভার্স ট্রান্সক্রিপ্টেজ, অল রেট্রোভাইরাস আর নট অঙ্কোজেনিক। অর্থাৎ আরএনএ যে ভাইরাস থাকে তার মধ্যে আমি বললাম যে জিনোম হিসেবে আরএনএ থাকে, এবং তার মধ্যে রেট্রোভাইরাসও মানে তাদেরকে রেট্রোভাইরাস বলা হয় কারণ তার মধ্যে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইমটা থাকে। তা বলে কিন্তু রেট্রোভাইরাস, সব রেট্রোভাইরাস কিন্তু অঙ্কোজেনিক ভাইরাস নয়, কিন্তু আরএনএ অঙ্কোজেনিক ভাইরাসই কিন্তু রেট্রোভাইরাস। ওকে,
এবারে এর এক্সাম্পল হচ্ছে এগুলো, ঠিক আছে? এই এক্সাম্পলগুলো নিজেরা পড়ে নেবে এবং মনেও রাখার চেষ্টা করতে হবে, কারণ আমাদের পরীক্ষায় লাগবে। এবারে আমরা দেখবো মেকানিজম অফ ভাইরাল কার্সিনোজেনেসিস। তো মেকানিজমে যখন দেখব তখন দেখবো, দেখো ডিএনএ এবং আরএনএ যে অঙ্কোজেনিক ভাইরাস আমরা দেখলাম, এরাও কিন্তু মোড অফ অ্যাকশনে ডিফার করছে। অর্থাৎ কেমিক্যাল কার্সিনোজেন্সের সবকটা কিন্তু একই মোড অফ অ্যাকশনে করছে। ফিজিক্যালেও আমরা দেখলাম দুরকম হচ্ছে, ইউভি এবং আয়োনাইজিং রেডিয়েশনে দুরকম মোড অফ অ্যাকশন। এবং আমরা বায়োলজিক্যালেও দেখছি ডিএনএ অঙ্কোজেনিক ভাইরাস এবং আরএনএ অঙ্কোজেনিক ভাইরাসের মোড অফ অ্যাকশনটা কিন্তু আলাদা। তো মোড অফ অ্যাকশন অফ ডিএনএ অঙ্কোজেনিক ভাইরাস আমরা কি দেখবো, যে ওরা কি করে ডিএনএ ভাইরাসটা হোস্ট সেলটাকে ইনফেক্ট করে এবং ডিএনএটাকে হোস্ট সেলের মধ্যে ছেড়ে দেয়। সেই ডিএনএটা গিয়ে ভাইরাস যে ডিএনএ ওটা গিয়ে কি করে সেলসের যে ডিএনএ তার সাথে কম্বাইন করে যায়। ফলে কি হয় যে হোস্ট সেলে যে জিন এক্সপ্রেশনটা ছিল সেখানে কিন্তু অল্টারেশন করে দেয়। ফলে কি হয়, একটা মিউটেশন দেখা যায়, দাস কজ ক্যান্সার বাই অল্টারিং দ্য টাইপ অফ প্রোটিন মেড ইন সেল। এই যে ভাইরাসের ডিএনএটার সাথে সেলসের ডিএনএ কম্বাইন করে গেল, ফলে ডিএনএ অল্টারেশন হলো এবং যে প্রোটিনটা তৈরি হয়েছিল তারও অল্টারেশন হলো। ফলে কি হয়, আমাদের নর্মাল সেলটা কার্সিনোজেনিক সেলে তৈরি হয়ে যায়। ভাইরাল অঙ্কোপ্রোটিন বাইন্ড টু টিউমার সাপ্রেশন অ্যান্ড ইনঅ্যাক্টিভ দেম। এবং যে টিউমার সাপ্রেশন যে জিনগুলো থাকে সেগুলোর সঙ্গে ভাইরাল যে অঙ্কোপ্রোটিনগুলো থাকে, অর্থাৎ ভাইরাল ডিএনএ থেকে যে প্রোটিনগুলো তৈরি হলো সেগুলো গিয়ে কী করে টিউমার সাপ্রেশারের সাথে বাইন্ড করে যায়, ফলে তাদেরকে ইনঅ্যাক্টিভ করে দেয়। অর্থাৎ টিউমার সাপ্রেশারগুলো কী করে, যে প্রোটিন তৈরি করে ওটা টিউমার কিছু হয়, টিউমার যেটা হয় সেটাকে বাধা দেয় হতে। আমরা পরে দেখবো টিউমার সাপ্রেশার, এই যে টিউমার সাপ্রেশার এখানে কিন্তু আছে পরে, দেখো এই দেখো টিউমার সাপ্রেশার জিন, তো আমরা পরে দেখবো সেটাতেও কিন্তু একটা বাধা দেয়। তখন আমরা এখানটা আবার ফিরে আসবো। আর মোড অফ অ্যাকশন অফ আরএনএ অঙ্কোজেনিক ভাইরাস যদি বলি, দেখো আরএনএ ভাইরাস কী করে, আরএনএ তাদের মধ্যে আরএনএ অ্যাজ এ জিনোম থাকে এবং আমি বললাম যে রিভার্স ট্রান্সক্রিপ্টেস এনজাইমও থাকে। ওরা কী করে, আরএনএ এবং রিভার্স ট্রান্সক্রিপ্টেস এনজাইমটাকে হোস্ট সেলের মধ্যে ছেড়ে দেয়। ফলে কী হয়, রিভার্স ট্রান্সক্রিপ্টেস এনজাইমটা কী করে, আরএনএ থেকে ডিএনএ তৈরি করে দেয়। এই ডিএনএটার সাথে আবার কমপ্লিমেন্টারি আর একটা ডিএনএ স্ট্র্যান্ড তৈরি হয়। আর অর্থাৎ আরএনএ হচ্ছে সিঙ্গেল স্ট্র্যান্ডের, ওখান থেকে হচ্ছে মানে উল্টো দিকে গিয়ে যেটা রিভার্স ট্রান্সক্রিপশন প্রসেসে গিয়ে সিঙ্গেল স্ট্র্যান্ডের ডিএনএ ফর্মেশন করে। তারপর কী হয়, ওই কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ডটা ডিএনএ ফর্মেশন করে নেয় এবং ডবল স্ট্র্যান্ডের ডিএনএ ভাইরাল ডিএনএ তৈরি করে। এই ডিএনএটা ঠিক ডিএনএ যেমন ডিএনএ অঙ্কোজেনিক ভাইরাস করলো, আবার হোস্ট সেলের ডিএনএ এর সাথে কম্বাইন করে, ফলে প্রোটিন যে প্রোটিন ফর্মেশন হচ্ছে সেখানে হচ্ছে ডিফার করে এবং কী হয় যে নর্মাল সেলটা সেটা কিন্তু ক্যান্সারাস সেলে ট্রান্সফর্ম হয়ে যায়। এটাই এখানে আছে, তো তোমরা পড়ে নেবে। আজকে তাহলে আমাদের এই অবধি থাকুক। এটা কিন্তু অনেক বড় এবং খুব ইম্পর্টেন্ট, আর এগুলো হচ্ছে মুখস্থ করতে হবে, তাই আজকে বেশি পড়ালাম না। কার্সিনোজেনেসিস অ্যান্ড কার্সিনোজেন্স, কার্সিনোজেনেসিস আমরা দেখলাম ফর্মেশন অফ ক্যান্সারকে বলা হয়, কার্সিনোজেন্স হচ্ছে এজেন্টসকে বলা হয় যেটার মাধ্যমে আমাদের ক্যান্সার হয়, সেটার হচ্ছে তিনটে, কেমিক্যাল, ফিজিক্যাল, বায়োলজিক্যাল। কেমিক্যালের আবার দুটো আছে, ইনিশিয়েটার অফ কার্সিনোজেনেসিস, প্রোমোটার অফ কার্সিনোজেনেসিস। ইনিশিয়েটার অফ কার্সিনোজেনেসিসে আবার দুটো, ইনডাইরেক্ট অ্যাক্টিং কার্সিনোজেন্স, ডাইরেক্ট অ্যাক্টিং কার্সিনোজেন্স। এরপরে যখন আমরা ফিজিক্যালে দেখবো সেখানে হচ্ছে ইউভি রেডিয়েশনে হতে পারে, আয়োনাইজিং রেডিয়েশনে হতে পারে। আর বায়োলজিক্যালে আমরা দুটো রকম দেখেছি, বায়োলজিক্যালে হচ্ছে ভাইরাস, প্যারাসাইট অ্যান্ড ব্যাকটেরিয়াতে হতে পারে। ভাইরাসের ক্ষেত্রে ভাইরাস থেকে বেশি হয় এবং ভাইরাস হচ্ছে দুরকমের ভাইরাস, অঙ্কোজেনিক ভাইরাস দেখা যায়, একটা হচ্ছে ডিএনএ আরএনএ, এবং এদের সবকটার হচ্ছে অ্যাকশন অফ মানে মোড অফ অ্যাকশনটাও জানতে হবে। ওকে, তাহলে আজকে এই অবধি হোক, পরের দিন আমরা শুরু করব প্রোটো অঙ্কোজিনস অ্যান্ড অঙ্কোজিনস, এবং এটাও খুব ইম্পর্টেন্ট। তারপর টিউমার সাপ্রেশন জিনস আছে সেটাও খুব ইম্পর্টেন্ট, টিউমার মার্কার্স, এটাও খুব ইন্টারেস্টিং। তো আমরা তাহলে পরের দিন এটা পড়বো। ওকে, থ্যাংক ইউ।